হ্যাঁ? আগে ও পুলিশকে ফোন দেবো। প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ। কেটা আম পড়েছে? ওই যে ফারুককে ধরে নিয়ে আসেন, ওয়ে জিরাচ্ছে, আমি জিরাই নাই, প্লিজ। ওই আমটা তুল আমটা তুল। কোনটা আম? হ্যাঁ এই জাম, আরে এই জাম ওরা জিরে দিছে, আপনি জিরে নেই, প্লিজ। তো একটু দূরে দাঁড়া কি ওখানে দাঁড়া। হ্যাঁ আগে ও পুলিশকে ফোন দেবো। প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ।